কি করছো গো? এই যে গাছটা দেখছি, গাছটা কি কত গাছ? সুন্দর হয়েছে, তোর বাবা বসিয়েছিল, কলকাতাতে কিনে এনে বসিয়েছিল। ও, ওই যে বুকে সাজায় না, বিয়ে বাড়ি টাড়ি সাজায়, বুকে সাজায়। ও গাছটা পাম দেখ। গাছ তো। হ্যাঁ, এই একটা হয়েছে আর ওই একটা। বাবা তিনটে বসিয়েছিল, একটা মরে গেছে। হুম, যাও, তিনটে হয়েছে তাও ভালো। আর বাড়ির ওপর দেখ কত নিম গাছ, আর এই যে বাহ, নিমের তো পুরো ছড়াছড়ি। হ্যাঁ, ওই যে এক ব্যাগ নিম পাতা ফুল নিয়ে নিয়েছি বন্ধুরা। আমরা খুব তিতো খাই তো, এক ব্যাগ নিম পাতা পেড়ে নিয়েছি। আর কি গাছ আছে? কলা গাছ তিনটে কলার কাঁদি পড়েছে, আমি দেখালাম তো বন্ধুকে। পড়ে গেছে? না না, কাঁদি ঝুলছে, মানে তিনটে কাঁদি পড়েছে, হুম। ঝুলে ঝুলে আছে ওই যে।